Hello viewers, welcome once again to my channel. I am Mithun with you. Today I am going to show you how a paragraph on rainy day is being written in the easiest way. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে একটা বৃষ্টির দিন বা রেনি ডের ওপর সহজভাবে একটা প্যারাগ্রাফ রাইটিং লেখা হচ্ছে এবং সেই রাইটিংয়ের প্রত্যেকটি লাইনের অর্থ আমি আপনাদের সামনে তুলে ধরব। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে লাইক দিন আর কমেন্টে আপনাদের মতামত জানান। লেটস স্টার্ট। A rainy day. A rainy day is very pleasant day to us. অর্থাৎ একটা বৃষ্টির দিন আমাদের কাছে খুবই মনোরম দিন। প্লেজেন্ট কথার মানে হলো মনোরম। It rains ceaselessly throughout the day. অর্থাৎ সারা দিন ধরে, থ্রু আউট দ্য ডে মিন্স সারা দিন ধরে অবিরাম বৃষ্টিপাত হয়। উই এনজয় দ্য হোল ডে অ্যাট হোম অ্যাজ উই ক্যান নট গো আউট ফর আওয়ার ডেলি ওয়াকিংস। আমরা সারা দিনটা বাড়িতেই উপভোগ করি যেহেতু আমরা আমাদের প্রতিদিনের কাজকর্মে বাইরে যেতে পারি না। দ্য নেচার লুকস গ্রিন অ্যান্ড ফ্রেশ। এই প্রকৃতিকে দেখায় সবুজ এবং তরতাজা। এ রেনি ডে cools down the weather and brings relief from the scorching heat of the sun. একটা বৃষ্টির দিন আবহাওয়াটাকে ঠান্ডা করে। কুলস ডাউন মানে কি? শীতল করে বা ঠান্ডা করে। অ্যান্ড ব্রিংস রিলিফ এবং স্বস্তি আনে। ফ্রম দ্য স্কর্চিং হিট অব দ্য সান অর্থাৎ সূর্যের দগ্ধকারী উত্তাপ থেকে আমাদের স্বস্তি আনে। ইট হেল্পস দ্য ফার্মার্স ফর দেয়ার কাল্টিভেশন। এটা চাষিদেরকে তাদের চাষের কাজে সাহায্য করে। কাল্টিভেশন মিন্স চাষ বা কৃষিকাজ। নিউ প্ল্যান্টস অ্যান্ড ভেজিটেশন অলসো গ্রো ডিউরিং দ্য রেনি ডে। নতুন নতুন গাছপালা সেগুলো এই বৃষ্টির দিনের মুহূর্তে বা বৃষ্টির দিন চলাকালীন বেড়ে ওঠে। গ্রো মানে হচ্ছে বেড়ে ওঠা। মোস্ট অফ দ্য স্টুডেন্টস ক্যান নট গো টু স্কুল। বেশিরভাগ ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারে না। সো দে স্পেন্ড দেয়ার টাইম by reading the books of story or poem. তাই তারা তাদের সময়টাকে কাটায় গল্প অথবা কবিতার বই পড়ে। The roads are muddy and slippery as they become flooded. অর্থাৎ রাস্তাঘাট
হয়ে যায় কর্দমাক্ত এবং পিচ্ছিল, যেহেতু তারা বৃষ্টির জলে ভেসে যায় বা প্লাবিত হয়। ফ্লাডেড মানে প্লাবিত হওয়া, মাডি মানে কর্দমাক্ত এবং স্লিপারি মানে পিচ্ছিল। The little boys and girls also enjoy the day. ছোট ছোট ছেলেমেয়েরা এই দিনটিকে তারাও উপভোগ করে। They make papers boats and sell them on the roads where the rain water flows. তারা ওই কাগজের নৌকা তৈরি করে এবং সেইগুলোকে রাস্তার ওপর ভাসিয়ে দেয় যেখানে বৃষ্টির জল বয়ে যায়। The ponds and rivers become filled with water. অর্থাৎ পুকুরগুলি এবং নদীগুলি বৃষ্টির জলে পূর্ণ হয়ে যায়। Some people enjoy a rainy day by taking a bath in the rain. কিছু মানুষেরা তারা এই বৃষ্টির দিনটাকে বা তারা একটা বৃষ্টির দিনকে উপভোগ করে বাই টেকিং এ বাথ, অর্থাৎ বৃষ্টির জলে স্নান করে। দ্য স্কাই লুকস ক্লাউডি ইন দিস টাইম। এই সময় আকাশকে মেঘাচ্ছন্ন দেখায়। ক্লাউডি মানে মেঘাচ্ছন্ন অথবা মেঘলা। উই ইউজ আমব্রেলা অ্যান্ড রেনকোট টু প্রোটেক্ট আস ফ্রম রেন ওয়াটার। আমরা নিজেদেরকে বৃষ্টির জল থেকে বাঁচাতে ছাতা এবং রেনকোট ব্যবহার করি। A rainy day creates a mixed feelings in people's mind. একটা বৃষ্টির দিন মানুষের মনে মিশ্র অনুভূতির সৃষ্টি করে। ক্রিয়েটস মানে সৃষ্টি করে, মিক্সড ফিলিংস মানে মিশ্র অনুভূতি। Sometimes the poor people suffer a lot in rainy day as they cannot go out for work to earn their livelihood. মাঝে মাঝে গরিব মানুষেরা অনেকটাই ভোগান্তির শিকার হয়। সাফার মানে ভোগে। ইন রেনি ডে একটা বৃষ্টির দিনে, অ্যাজ দে ক্যান নট গো আউট ফর ওয়ার্ক, যেহেতু তারা বাইরে কাজের জন্য বাইরে বেরোতে পারে না, টু আর্ন দেয়ার লাইভলিহুড, অর্থাৎ তাদের আয় বা জীবিকা নির্বাহ করতে। আফটার অল আ রেনি ডে গিভস আস বোথ জয় অ্যান্ড সরো। যাই হোক, একটা বৃষ্টির দিন আমাদেরকে দুটোই দেয়, আনন্দ এবং দুঃখ। সরো মিন্স দুঃখ।